দেখছেন কোন পজিশনে, বা একটু এদিক ওদিক ফেললেই বিপদ। ওই ওই ও পড়ে গেলাম আমি। হ্যালো ভিউয়ার্স, দিস ইজ মাসুদ। সময়টা এখন ভোর 5:50। বেরিয়ে পড়লাম রাঙ্গামাটি জেলার স্বর্গক্ষেত বিলাইছড়ি উপজেলার কিছু দর্শনীয় স্থান ও দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কৃত্রিম পানি লেক কাপ্তাই লেক ভ্রমণ করার উদ্দেশ্যে। আজকে আমরা বিলাইছড়ির উদ্দেশ্যে রওনা দিব। বিলাইছড়িতে আমরা মেনলি 4টা স্পট কভার করব। সেখানে মেন হচ্ছে কি নীলাদ্রি কিছু, উপছড়া ঝর্ণা এবং নৌকাটা ঝর্ণা, এবং আমরা কাপ্তাই লেকটাকে কভার করার চেষ্টা করব। তো আমরা এখন মরিয়মনগর চৌমনিতে আসি। তো এখান থেকে আমরা কাপ্তাই জেটি ঘাটের উদ্দেশ্যে রওনা দিব। তো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন চৌমনি থেকে আমরা সিএনজি নিলাম। অলমোস্ট আমাদের এই যে সামনের এই সারিতে সিএনজিগুলো হচ্ছে আমাদের। আমরা কতজন আছি এখানে? 27 জন। হ্যাঁ, তো আমরা 27 জন আছি। আমরা এখন চৌমনি এরিয়া থেকে সিএনজি করে এখন কাপ্তাই জেটি ঘাট পর্যন্ত যাব। চৌমনি থেকে জেটি ঘাট যাইতেছেন কাপ্তাই, তাহলে 45 টাকা পার পার্সন খরচ হবে লোকালে। হ্যাঁ, এখান থেকে রিজার্ভ নিলে সিএনজি 250 টাকা করে নিতে পারেন। ঠিক আছে, তো আপনারা যদি চিটাং শহর থেকে আসেন তাহলে আপনারা কাপ্তাই সরাসরি বাস পাবেন। আর এখানে যদি চৌমনি পর্যন্ত আসেন তাহলে এখান থেকে লোকালে কিংবা এরকম সিএনজি রিজার্ভ নিয়ে আপনারা যেতে পারবেন। তো চৌমনি থেকে আমরা রওনা দিলাম। আশেপাশের পরিবেশটা দেখার মতো আসলে। ওইখানে পাহাড় দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা ঘুমাই বিল বলা হয়। এটা অনেক বিশাল এরিয়া। তো মানুষ বলা হয়ে থাকে এটা বাংলাদেশের, সারা বাংলাদেশের মানুষজনকে মানে এই বিলে যে চাষ হয় ধানের, সেই চাষের ধান থেকে 2.5 দিন পর্যন্ত মানে কি খাদ্য যোগান দেওয়া সম্ভব। রাঙ্গামাটির দেশে যা, এটাকে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
কোথায় আসছি? আমরা এখন প্যানোরামা জুম রেস্তোরাঁয় চলে আসছি। ভিউটা দেখানোর চেষ্টা করছি। আপনারা চাইলে এটা তো এসে ভ্রমণ করতে পারেন। এখানে এন্ট্রি ফি লাগবে এবং এখান থেকে বসে কাপ্তাই লেকের যে ভিউ এটা খুব সুন্দর উপভোগ করা যায়। পরিবার নিয়ে আসলে এখানে রেকমেন্ড করবো। আমাদের বলো কি বলবে, সামনে কি আছে? এই তো এই কাপেলদের জন্য ভালো একটা প্লেস হবে বনশ্রী বলে, ওই সামনে ওইদিকে দেখান। তো জাহেদ, তোমার এই ব্যাপারে কি এক্সপেরিয়েন্স বেশি? আসলে আমার ফ্রেন্ডের ওই এক্সপেরিয়েন্স তো এখানে হালকা করে নিচ্ছে, বেশি না। আচ্ছা, বনশ্রীতে তোমার ভালো এক্সপেরিয়েন্স আছে বোঝা যাচ্ছে। না আমার নাই, ওই আমার পরিবেশের সাথে বলা যায়, কারণ পাহাড়ের যে মেঘের যে দৃশ্যটা আসলে এটা চোখে না দেখলে খুব সুন্দর লাগছে। প্রশান্তি পার্কের সামনে দিয়ে যাচ্ছি, যেটা হচ্ছে প্রশান্তি পার্ক। লাঞ্চের ভালো স্পট। তো আপনারা চাইলে যদি লাঞ্চ করতে চান, এখানে এই যে প্রশান্তি পার্ক রেস্টুরেন্টটাতে লাঞ্চ করতে পারেন। এখানে ট্রেডিশনাল বিভিন্ন খাবার পাওয়া যায়। সো আমরা এখন কাপ্তাই জেটি ঘাটে চলে আসছি। এখান থেকে বোট নিয়ে আমরা বিলাইছড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই জেটি ঘাট থেকে আপনারা কাপ্তাই লেক কিংবা রাঙ্গামাটি বা বিলাইছড়ি যেখানে যেতে চান বোট নিয়ে যেতে পারবেন। এখন আছি রাঙ্গামাটি পার্বত্য জেলায় কাপ্তাই উপজেলায় জেডিঘাটে। তো এখান থেকে 2 ঘন্টার পথ পার দিয়ে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাব। সো সাথে থাকুন। সো আমরা এখন বুটে উঠে পড়েছি। তো বুটে দেখাও একটু আশেপাশে। আসলে এটা চোখে না দেখলে বলা পসিবল না কতটা সুন্দর লাগছে চারিদিকে, অপরূপ সৌন্দর্য। সো আমরা এখন বুটটা নিয়েছি, ভিতরে দেখাও। এখান থেকে আমাদের বিলাইছড়ি যেতে 1 ঘন্টা 40 মিনিট লাগবে এবং এর মধ্যে আমরা 27 জন আছি। এটা ভাড়া পড়েছে 3300 টাকা। তো আমরা এটা আসা যাওয়ার জন্য ভাড়া করেছি, ঠিক আছে। এটি হলো লেক ভিউ আইল্যান্ড রিসোর্ট। থাকার পরিকল্পনা নিয়ে আসলে এখানে একটি রাত কাটাতে পারেন। এর ডিটেলস ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব আপনাদের সুবিধার্থে। এখানে মেঘ, পাহাড়, জলরাশি মিশে একাকার হয়ে যেন এক ঐশ্বরিক সৌন্দর্যের সৃষ্টি করেছে। পাহাড় আর জলরাশির সমন্বয়ে যে অনন্য সৌন্দর্য সৃষ্টি হয়েছে, ইচ্ছে করে এখানে সারাদিন ভেসে বেড়াই। এর সৌন্দর্য দেখতে দেখতে চলুন কাপ্তাই হ্রদের ইতিহাস সম্পর্কে একটু জেনে নেই। কাপ্তাই হ্রদ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের রাঙ্গামাটি জেলার একটি কৃত্রিম হ্রদ। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য 1956 সালে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করা হলে রাঙ্গামাটি জেলার 54,000 একর কৃষি জমি ডুবে যায় এবং এই হ্রদের সৃষ্টি হয়, যা ওই এলাকার মোট কৃষি জমির 40%। এছাড়া সরকারি সংরক্ষিত বনের 29 বর্গমাইল এলাকা ও অশ্রেণীভুক্ত 234 বর্গমাইল বনাঞ্চলও ডুবে যায়। প্রায় 18,000 পরিবারের মোট 1 লাখ মানুষ বাস্তুচ্যুত হয়। কাপ্তাই লেককে ঘিরেই মূলত রাঙ্গামাটি জেলার পর্যটন শিল্প গড়ে উঠেছে। এই লেকের উপরই রয়েছে বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। লেকের 2 ধারই পাহাড় টিলা দিয়ে ঘেরা। ট্রলার ভাড়া করে লেকে ভ্রমণ করা যায়। ট্রলারে করে যাওয়া যায় সুবলং জলপ্রপাতে। রাজবন বিহার বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায়ের বৃহত্তম বিহার রাঙ্গামাটি শহরের অদূরেই অবস্থিত, যা পুণ্যার্থী এবং দর্শনার্থীর অন্যতম আকর্ষণীয় স্থান। সো আমরা কাপ্তাই লেকের সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম। আমাদের একটা জায়গায় থামতে হলো, গাছ কাটা ছাড়া চেকপোস্ট। সো
এখানে আর্মি চেকপোস্টে আপনাদের এনআইডি কার্ড এর ফটোকপি বা জন্ম নিবন্ধনের ফটোকপি দিয়ে আপনারা এন্ট্রি করে নিতে হবে। এরপর আপনারা ভিতরে যেতে পারবেন, বিলাইছড়ির দিকে আপনারা যেতে পারবেন। কোনো ফটোকপি না থাকে তাহলে এখানে এন্ট্রি করতে সমস্যা করবে। সো আমাদের কয়েকজন মেম্বার আমাদের এই যে বোট এটার পক্ষ থেকে ওখানে গেছে এন্ট্রি করার জন্য। সো এন্ট্রি শেষ হলে আমরা এখান থেকে আবার বিলাইছড়ির উদ্দেশ্যে রওনা দেবো। ইনফরমেশন দেওয়ার পরে আমাদের এখান থেকে আরও আধা ঘন্টা বা 20 মিনিট মতো লাগবে বোটে করে। শুরুতেই বলেছিলাম কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য 1956 সালে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করা হয়। বর্তমানে এখানে মোট 5টি ইউনিট চালু আছে, যার মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা 230 মেগাওয়াট। এই ছিল কাপ্তাই লেক ও রাঙ্গামাটি সম্পর্কিত সংক্ষিপ্ত কিছু তথ্য। দুপাশে পাহাড় আর আকাশের ছায়া এক হয়ে যেন লুটে পড়েছে লেকের জলে। মৃদু সমীর আর শান্ত লেকে পাহাড়ের বুক ছিঁড়ে মাঝি আমাদের বয়ে নিয়ে চলেছে আপন গন্তব্যে। আজাদ, কেমন লাগছে? আসলে জীবনের একটা শ্রেষ্ঠতম সময় এখানে পার করতেছি। মানে এখানে না আসলে বুঝতাম না জীবনের পাহাড়ের যৌবন কি জিনিস। এখানে না আসলে এটা আসলে বলা সম্ভব না। কি বিউটিফুল, সুবহানাল্লাহ, এত সুন্দর যে লাগতেছে এটা বলে বোঝানো যাবে না। এই যে পাহাড়টা দেখেন, কি এটা আমি আসলে এটা ডেসক্রাইব করতে পারছি না। হ্যাঁ, পাশের তো দেখেন, আসলে বর্ণনা করা সম্ভব না চোখে না দেখলে। খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে, খুবই। তো এটা উপভোগ করতে হলে কাপ্তাই লেকের সৌন্দর্য অবশ্যই আপনাকে আসতে হবে এখানে। আমি বুঝতে পারছি না এটা কতটুকু দেখা যাচ্ছে, অসাধারণ। নীল আর সবুজের মেলবন্ধনের এই চোখ জোড়ানোর দৃশ্য জীবনে একবার হলে দেখার জন্য কাপ্তাই লেকে ভ্রমণ করার আমন্ত্রণ জানাচ্ছি। পাহাড়ের উপর মেঘের আবরণ যেন স্বর্গীয় রূপ দিয়েছে এখানে। সো আমরা বিলাইছড়ি জেটি ঘাটে নোঙর করেছি। আমাদের একজন টিম সদস্য নাস্তার জন্য যাচ্ছে, অলমোস্ট 9:15। সো আমরা হালকা নাস্তা সেরে এখান থেকে আমাদের আরও 20 মিনিট জার্নি করতে হবে বোটে করে। ঝর্ণার উদ্দেশ্যে আমরা রওনা দেব।
মানুষ তুমি যতই বৃদ্ধ হও না কেন, প্রকৃতি তোমার যৌবন ফিরিয়ে দেবে। সত্যি এখানে এসে বারে বারে সেই কথাটি মনে হচ্ছে। এটির নাম বাঙ্গালকাটা। বিলাইছড়ি জেটিঘাট থেকে অল্প কিছুক্ষণ বুট চললেই এখানে পৌঁছে যাবেন। সামনে যে পাহাড় দেখতে পাচ্ছেন এরই ভেতরেই আমরা ঝর্ণার ট্রেলে যাব। নৌকাটা ঝর্ণা এবং মুপ্পছড়া ঝর্ণার ট্রেল এই পাহাড়ের অদূরেই। এখান থেকে স্থানীয় ট্যুরিস্ট গাইড ঠিক করে নিতে পারেন 400 থেকে 500 টাকার বিনিময়ে, যারা সংক্ষিপ্ত রাস্তায় আপনাকে ঝর্ণায় নিয়ে যাবে। একজন ট্যুরিস্ট গাইডের নাম্বার ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিচ্ছি। হ্যালো গাইস, আমরা এখন নেমে পড়েছি বুট থেকে। তো আমরা এখন ঝর্ণার উদ্দেশ্যে রওনা দেবো। একে একে সবাই নেমে পড়েছে, ট্রেকিং হবে পাহাড়ে। তো আমরা কেউ জুতা নিয়ে, আপনারা যদি কেউ জুতা নিয়ে আসেন সেটা বুটে রেখে আসবেন, কারণ এখানে জুতা নিয়ে হাঁটার পরিবেশটা নাই। তো কেউ যদি আসতে চান তাহলে স্যান্ডেল নিয়ে আসবেন। Yes. এইটা দিলে ভালো হয়, এদিকে এদিকে। এই যে এখন এখানে নামতে হচ্ছে পানিতে। জায়েদ, একটা অ্যাডভেঞ্চার ফিল আসতেছে, কি বলো? কেমন লাগছে তোমার? আসলে এখানে এগুলো পানি আসতে দিলে আমাদের ওই 1 ঘন্টার উপরে হাঁটতে হবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি আসতে 1-1.5 ঘন্টা আসতে হবে। আচ্ছা আচ্ছা। এই আমরা এই পথ ধরে যাবো ইনশাআল্লাহ। আসলে জায়গাটা খুবই সুন্দর। খুবই রিস্কি, এখানে পুরোটা ভেঙে পড়েছে। তো দেখে শুনে হাঁটতে হবে। জায়গাগুলো আসলে মানে এখানে সিনেমা শুট যে করে, যে প্লেসগুলো এগুলোর মতো রাখছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এখান থেকে আসলে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানে একটা ছোট্ট কুটির নির্মাণ করে থেকে যা আসবেন। কি বলো আজাদ? হ্যাঁ, একটা পাহাড়ি মেয়ে খুঁজবো, বুঝছো? তাহলে হয়ে যাবে। এখানে দোকান আছে, নাস্তা করা যাবে শর্টকাটে। মানে আমাদের পুরোটা টিম। ভাইয়া বলবো দেখে দেন যারা আমাদের জন্য লাগাচ্ছি। তারপর 20 21 yes 22 yes yes chalo chalo hi hello আজকে সেরা একটা অ্যাডভেঞ্চার হচ্ছে। পানিগুলো অসাধারণ লাগছে, কি বলবো।
চলার পথে এরকম অসংখ্য ছোট ছোট পানির জলরাশি আমরা পাড়ে দিতে হবে আমাদেরকে। তাই রেকমেন্ড করবো যারা আসবেন জুতা জিনিসটা না আনলে হচ্ছে বেটার, কারণ এখানে জুতা আনলে সব নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, ক্যাশ শু এগুলা আনবেন, কষ্ট করবেন। সো এমনি খালি পায়ে হাঁটার একটা আলাদা ফিল পাবেন, অ্যাডভেঞ্চার একটা ফিল। এই যে একটু সামনে এগুতেই আমরা একটা পানির ছড়া চোখে পড়লো। ওয়েদারটাও খুব সুন্দর। সো আমরা এরকম ছোট ছোট পানির ফোয়ারা পাড়ি দিয়ে চলে আসছি। ইয়েস, 2-7 আমার পিছনে নিয়ে ঘুরতেছি। পাহাড়ে ছাতা না আনে করেছি আরেক ভুল। আপনারা যারা তোরে আসবেন মনে করে ছাতা নিয়ে আসবেন, যে অন্যথায় বুঝতে হবে। যদি আমি একটা ছাতার সন্ধান পেয়ে গেছি ছোটখাটো, তবে অসংখ্য ছোটখাটো পানির ঝরা পাড়ি দিয়ে ঝর্নার দিকে পৌঁছতে হবে। জানি না কতক্ষণ লাগে। বৃষ্টির থাবা আমাদেরকে স্পর্শ করে দিয়ে গেল। আজাদ, কি অবস্থা? কিছু বলো, এদিকে কেমন লাগছে? এখন এটা তো সেরা। ওরে জাফলং, কি বলবো আমি, এটা জাফলংকে হার মানাবে। ও অসাধারণ অসাধারণ অসাধারণ। কখনো সমতল ভূমি, আবার কখনো পাথরের উপর দিয়ে বয়ে চলা ছোট ছোট জলপ্রপাত, যেখানে হাঁটতে গিয়ে পা পিছলে পড়ে যাচ্ছে এই অনেকে। এখানে ছবি তুলছে। একটু সাবধানে, যে পাথরগুলো খুবই পিছলা, দেখে শুনে হাঁটতে হবে। খুবই চ্যালেঞ্জিং হাঁটতে, দেখে শুনে হাঁটতে হচ্ছে। যে সব পাথর আঁকা বাঁকা পজিশনে সেট করা আছে এবং খুব পিছলা, একটু দেখে শুনে পা ফেলতে হচ্ছে। এরকম পথ পাড়িয়ে আমরা এখন ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছি। তো এটা কথা কি বলবো আর, আমি এখানে অনেকবার পড়ে যেতে চেয়েছিলাম। খুবই সাবধানতার সাথে হাঁটতে হবে। উল্টা পাল্টা পা ফেললেই বিপদ। করবেন এই যে অনেক পিছলা, দেখে শুনে হাঁটতে হবে, যে কোনো সময় বিপদ আসতে পারে। কষ্ট হচ্ছে। বিয়ার গেলসের কথা মনে পড়ে যাচ্ছে আমার আজকে এই পরিবেশে এসে। পাথরে পা দিবেন না ভাই, পাথর কষ্ট পাবে, মাইন্ড করবে। পানির ফোয়ারা, ছোট ছোট ঝর্ণার একটা ফিল পাবেন। দেখছেন কোন পজিশনে বা একটু এদিক ওদিক ফেললেই বিপদ। ও পড়ে গেলাম আমি।
মাত্র পড়ে গেলাম, এই যে ভিজে গেছি পুরোটা। মাঝে মধ্যে গাছের লতা ধরে চলতে হচ্ছে অতি সাবধানতার সাথে। এইসব কিছুর ভয় কাটিয়ে সামনে যত দূরে যাচ্ছি এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে। কি বলবো, এখানে ইচ্ছা করছিল মানে পুরোটা পথ ভিডিও করে শুট করি, তো মানে কোনো অংশে বাদ দিতে ইচ্ছা করছে না। এই যে সামনে আসলাম, এখানে আরেকটা ছোট ঝর্ণার মতো সবাই ছবি তুলছে, খুবই সুন্দর লাগছে সামনে থেকে, না দেখলে বোঝানো যাবে না, সম্ভব না। দেখতে থাকুন। তো আমরা এখন ঝর্ণায় চলে আসছি, আমার সামনে এখন ঝর্ণাটা দেখতে পাচ্ছি। প্রায় 1 ঘন্টা হাঁটার পর নৌকাটা ঝর্ণায় চোখ পড়তেই ঝর্ণার বাইরে দ্বারা সমস্ত ক্লান্তি দূর করে দিল এক মুহূর্তে। বৃষ্টি পড়াতে ঝর্ণার পানি বেড়ে হয়ে গেল কয়েক গুণ। ঝর্ণার এই শীতল পানির স্পর্শে একযোগে মেতে উঠল সবাই। জাস্ট ভিউটা দেখেন, এটা আসলে অ্যামেজিং অ্যামেজিং। ভ্রমণ সম্পর্কে কবি মাসুদের একটি বক্তব্য আছে, যেটি হচ্ছে এরকম: জীবনের সবটুকু সময় উৎসর্গ করেও প্রেমিকা কিংবা জগৎ সংসারের কাছ থেকে পেতে পারো নির্বাসন, অথচ চোখ দুটি প্রকৃতির দিকে তাক করে একটু নজর দিলেই অন্তত কিছু প্রাপ্তির কথাই যোগ হবে, কারণ প্রকৃতি খালি হাতে ফিরিয়ে দেয় না কাউকে। সত্যি এখানে এসে সেই লাইনগুলোই মনে পড়ছে বারে বার। মনে হচ্ছে জীবনের প্রাপ্তির খাতায় এই সময়টুকুই স্মৃতি হিসেবে রয়ে যাবে আজীবন। ও অসাধারণ অসাধারণ অসাধারণ। ভিডিও শুরুর দিকে বলেছিলাম এই ভ্রমণ যাত্রায় 4টি টুরিস্ট প্লেস এক্সপ্লোর করব, কিন্তু কাপ্তাই লেক, পাহাড়ের দুর্গম পথ আর নৌকাটা ঝর্ণা পর্যন্ত পৌঁছাতেই ভিডিও বেশ সুদীর্ঘ হয়ে পড়ছে, তাই এই পর্ব এখানেই শেষ করতে হচ্ছে। এই ভ্রমণযাত্রার দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল। দ্বিতীয় পর্বে থাকবে আরও একটি মনোরম ঝর্ণা, মুপছড়া ঝর্ণা, এবং পাহাড়ের কুলঘেঁষে গড়ে ওঠা সবচেয়ে আকর্ষণীয় টুরিস্ট প্লেস নীলাদ্রি রিসোর্ট, এবং গুদলিবেলায় কাপ্তাই লেকের ঐশ্বরিক সৌন্দর্য তুলে ধরা হবে। তাছাড়া দ্বিতীয় পর্বে তুলে ধরব বাসা থেকে কিভাবে হোটেল, ট্রলার, রিসোর্ট এবং খাবার অগ্রিম সেট করে এই ট্যুরে রওনা দেবেন। ব্লগটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। আল্লাহ হাফেজ।